প্রতিটি মানুষের মনের গহীনে একটা আলাদা রাজ্য আছে। সেই রাজ্যটাকে সে মনের মাধুরী মিশিয়ে সাজায়। ভালোবাসার রঙে তার প্রতিটি আঙিনায় সৌন্দর্য বিলায়। এত সব আয়োজনের কারণ সেই রাজ্যটায় যে তার প্রিয় মানুষটার রাজত্ব। প্রিয়তমা, প্রিয়তমা, তোমায় নিয়েও আমার একটা আলাদা রাজ্য আছে, ভালোবাসার রাজ্য। সেই রাজ্যটার পুরোটা নিয়ে তোমার দখল। প্রতিটি আঙিনায় তোমার ভালোবাসার ছাপ। যখন ভাবনার সাগরে ডুব দেই, সেই রাজ্যটার দিকে দৃষ্টি ফেরাই। তোমার উপস্থিতি খুব অনুভব করি। পরক্ষণে তোমার শূন্যতা টের পাই হাড়ে হাড়ে। যখন তোমার না পাওয়ার শূন্যতা পেয়ে বসে খুব, তখন হৃদয়ে বয়ে চলা নদীটায় এক উথাল পাথাল ঢেউ শুরু হয়। ঢেউয়ের শব্দগুলো বড্ড অদ্ভুত, বিভৎস, কষ্টের। না পারা যায় কাউকে দেখাতে, আর না পারা যায় কাউকে শোনাতে। আচ্ছা, আমি যেমন তোমায় অনুভব করি, তুমিও কি আমায় ঠিক আমার মতো করে অনুভব করো? উত্তাল সমুদ্রের ঢেউ ভেঙে দিগন্তের সীমানা পেরিয়ে, কিংবা ভীষণ শূন্যতায় যেমনটা আমি খুঁজি, তুমিও কি আমায় সেভাবেই খুঁজে ফেরো? যখন ঝুম বৃষ্টি হয়, বৃষ্টির রিমঝিম শব্দে বারান্দার গ্রিলটা ধরে উদাস মনে এক বুক শূন্যতা নিয়ে তোমার কথাই তখন ভেবে যাই। আচ্ছা, বৃষ্টির রিমঝিম নৃত্য একসাথে শোনার ইচ্ছে নিয়ে তুমিও কি বারান্দার গ্রিল ধরে দাঁড়াও, আমার কথা ভাবো? এবার যখন সেন্ট মার্টিন গেলাম, ঝিনুকের নুপুর আর বাহারি রঙের চুড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না। অপেক্ষায় থাকা প্রিয়তমার জন্য অনেকগুলো চুড়ি, কানের দুল, গলার হার আর ঝিনুকের নুপুর নিয়ে আসলাম। এটা নিয়ে বন্ধু পাড়ায় কত যে হাসাহাসি হয়েছে তা বলে বোঝানো যাবে না। কিন্তু দিন পেরিয়ে মাস যায়, মাস পেরিয়ে বছর, তোমার দেখা আর পাই না কোথাও। প্রতিটা পাগলামো আর অভিমানের গল্পগুলো মনের এক কোণে জমা করে রাখি। তাই একদিন সব শোনাবো তোমায়, যখন লাল টুকটুকে বউ হয়ে